নমস্কার বন্ধুরা, ভদ্রেশ্বর স্টাডি সেন্টার চ্যানেলে তোমাদের স্বাগতম। রেলওয়ে শিক্ষক নিয়োগ, রেলওয়ে টিচার্স রিক্রুটমেন্ট 2023 টিচার পদে এটি কিন্তু একটা সেরা নিয়োগ, যেখানে তোমাদের বিএড নেই, অভিজ্ঞতা নেই, লিখিত পরীক্ষা নেই, সম্পূর্ণ ইন্টারভিউয়ের ভিত্তিতে কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেখানে ছেলে মেয়ে উভয়ই কিন্তু আবেদনের যোগ্য। আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। তো এখানে ফর্ম ফিল আপ সহ সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করেছি। ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তার জন্য ভিডিওটাকে স্কিপ না করে কমপ্লিট দেখার চেষ্টা করো, তাহলে প্রপার ইনফরমেশন তোমরা অ্যাচিভ করতে পারবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে নাও এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ভেন্যু অফ ইন্টারভিউ, অর্থাৎ তোমাদের যে রেলওয়ের যে স্কুলেতে নিয়োগ করা হবে সেটি কিন্তু তোমাদের সম্পূর্ণ ইন্টারভিউয়ের ভিত্তিতে কিন্তু নিয়োগ করা হবে। এখানে কিন্তু কোনো রকমভাবে লিখিত পরীক্ষা থাকছে না। তো এখানে যেখানে তোমাদের ইন্টারভিউটি হবে সেটি হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং রুম, জিএম অফিস, CLW চিত্তরঞ্জন, অর্থাৎ চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কের যেসব স্কুল আছে সেখানে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো এখানে তোমাদের চিত্তরঞ্জনের যে CLW অর্থাৎ লোকোমোটিভ ওয়ার্কসের যে জিএম অফিস আছে, সেখানে অ্যাডমিনিস্ট্রেটিভ রুমে তোমাদের কিন্তু ইন্টারভিউটি হবে। তো এখানে তোমাদের রিপোর্টিং টাইম যেটি থাকছে 9টা থেকে তোমাদের রিপোর্টিং টাইম থাকছে। সেই সময়ে তোমাদের কিন্তু ওয়াক ইন ইন্টারভিউ ফর ডকুমেন্ট ভেরিফিকেশন, অর্থাৎ তোমাদের ইন্টারভিউয়ের সঙ্গে কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনটিও হবে। তো সেখানে তোমাদের সব ডকুমেন্টসের অরিজিনালিটিগুলো চেক করা হবে। তো আরেকটি তথ্য তোমাদের দিয়ে রাখি, এখানে কিন্তু আবেদনপত্র কোথাও কিন্তু পৌঁছতে হবে না। তোমাদের আবেদনপত্রকে এখানে কিন্তু একটা অ্যাটাচ কিন্তু একটি অ্যাপ্লিকেশন ফর্ম আছে, সেই অ্যাপ্লিকেশন ফর্মটা কীভাবে ফিল আপ করবে সেটিও আমি তোমাদের বলে দেবো, তোমরা দেখতে থাকো। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটাকে ফিল আপ করবে এবং কিছু সাপোর্টিভ ডকুমেন্টস তোমাদের সঙ্গে অ্যাটাচ করতে হবে। সেই ডকুমেন্টসগুলোকে নিয়ে এবং অরিজিনাল ডকুমেন্টগুলোকে নিয়ে 2 কপি ছবি নিয়ে তোমাদের পৌঁছে যেতে হবে এই ঠিকানাটায়, ঠিক আছে? তো এখানে তোমাদের সময় হচ্ছে, ইন্টারভিউয়ের সময় হচ্ছে 11টা, অর্থাৎ 11টা থেকে তোমাদের কিন্তু ইন্টারভিউ শুরু হবে। তো এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে হি অ্যান্ড সি উড বি বিটুইন দ্য এজ আপ টু 65 বছর, অর্থাৎ 65 বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তোমরা আবেদন করতে পারবে। এখানে 1/9/2023 হিসাবে তোমাদের কিন্তু এজ ক্যালকুলেট করতে হবে, ঠিক আছে? তো তোমাদের এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে দ্য উইলিং ক্যান্ডিডেট মে ডাইরেক্টলি রিপোর্টেড ফর দ্য ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ ইন্টারভিউয়ের জন্য তোমাদের ডাইরেক্ট চলে যেতে হবে। ভেন্যু অফ ইন্টারভিউ অ্যাজ পার ডেট অ্যান্ড টাইম স্পেসিফিক, পেজ নাম্বার 2 উইথ কপিজ অফ সার্টিফিকেট, টেস্টিমোনিয়াল, মার্কশিট ইন অরিজিনাল, অর্থাৎ অরিজিনাল তোমাদের মার্কশিট, সার্টিফিকেট সব কিছু তোমাদের নিয়ে যেতে হবে। সঙ্গে কিন্তু তোমাদের 2 কপি অ্যাটেস্টেড গেজেটেড অফিসার বা সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের 2 কপি তোমাদের জেরক্স কপি কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে, ঠিক আছে? এইসব যেসব ডকুমেন্টসগুলো তোমরা নিয়ে যাবে সেই সব ডকুমেন্টসগুলোকে তোমাদের সব কিছু কিন্তু সেলফ অ্যাটেস্টেড করতে হবে, ঠিক আছে? এবং সঙ্গে তোমাদের 2টো পাসপোর্ট সাইজের ছবিও কিন্তু নিয়ে যেতে হবে, অ্যালং উইথ ফিল্ড অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মটাকেও কিন্তু তোমাদের ফিল আপ করে নিয়ে যেতে হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা প্রথমে কিন্তু স্ক্রুটিনি করা হবে। সেখানে যদি তোমাদের কোনো ভুল তথ্য যদি তোমরা দাও, তোমাদের কিন্তু পরবর্তী সময়ে তোমাদের কিন্তু এখানে বাতিল করে দেওয়া হবে, ওকে? তো আবেদন করতে গেলে তোমাদের আবেদন রিলেটেড যদি কোনো ইনফরমেশান দরকার হয় তোমরা এই ওয়েবসাইটে ভিজিট করতে পারো। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে একবার চেক আউট করে নিও। তো অ্যাপ্লিকেশন ফর্মটা কীভাবে ফিল আপ করবে সেটাও তোমাদের বলছি। তার আগে একবার দেখে নাও তোমাদের যেসব পোস্টে অর্থাৎ যেসব ক্যাটাগরিতে নিয়োগ করা হচ্ছে এবং তার ইন্টারভিউ ডেটটা একবার দেখে নাও। তো এখানে তোমাদের পিজিটি বেঙ্গলি 22 তারিখে হচ্ছে ইন্টারভিউ, পিজিটি ইংলিশের ক্ষেত্রে 22 তারিখে, পিজিটি হিস্ট্রির ক্ষেত্রে 22 তারিখে, পিজিটি ম্যাথামেটিক্সের ক্ষেত্রে 23 তারিখে, পিজিটি ফিজিক্সের ক্ষেত্রে 23 তারিখে, পিজিটি ইকোনমিক্সের ক্ষেত্রে 23 তারিখে, পিজিটি কমার্সের ক্ষেত্রে 23 তারিখ, তারপরে টিজিটি ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রে 24 তারিখ, তারপরে পিজিটি হিন্দির ক্ষেত্রে 24 তারিখ, পিজিটি পল সায়েন্সের ক্ষেত্রে 24 তারিখ, পিআরটি কম্পিউটারের ক্ষেত্রে 24 তারিখ। তো এই সব ডেটে তোমাদের ইন্টারভিউ হবে। তোমরা কোন ক্যাটাগরি নিয়ে তোমাদের যোগ্যতা আছে সেটা একবার দেখে নিও, ঠিক আছে? তো এখানে তোমাদের বলে দিই, তোমাদের কিন্তু ইংলিশ, তারপরে তোমাদের হিন্দি এবং বেঙ্গলি, ঠিক আছে? তো এই 3টে মিডিয়ামের
যারা পড়াশোনা করেছো তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে কিন্তু সব ল্যাঙ্গুয়েজেই, অর্থাৎ 3টে ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে আলাদা করে কিন্তু ক্লাসিফাইড করাই আছে, ওকে। সেটি হচ্ছে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস চিত্তরঞ্জন। চিত্তরঞ্জন লোকোমোটিভ অর্থাৎ রেলের যেসব স্কুলগুলো আছে সেই স্কুলগুলো, অর্থাৎ চিত্তরঞ্জনেই তোমাদের যেসব রেলের স্কুল আছে সেই রেলের স্কুলেতে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। সেখানে কিন্তু সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল ভিত্তিতে নিয়োগ করা হচ্ছে, 1 বছরের কন্ট্রাক্টে। তোমাদের যদি তোমরা অভিজ্ঞতা সঞ্চয় করতে চাও এবং চাও যে একটি অভিজ্ঞতার মাধ্যমে আমরা পরবর্তী সময়ে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় পার্মানেন্ট জব চাকরি পেতে তোমাদের যদি সুযোগ তৈরি করে নিতে চাও, তাহলে তোমরা এখানে আবেদন করতেই পারো, ঠিক আছে। তবে তোমাদের এখানে আবেদনের ক্ষেত্রে কিছু এখানে ক্যাটাগরি এখানে দেয়া আছে, সেই ক্যাটাগরির ক্ষেত্রে কি যোগ্যতা সেগুলো নিয়েও তোমাদের সাথে আলোচনা করব। এখানে তোমাদের যেসব ভ্যাকেন্সির গুলো দেয়া আছে সেগুলো তোমরা ভিডিওটাকে পজ করে একবার দেখে নিও। এখানে তোমাদের যে যোগ্যতাটি থাকতে হবে সেটি হচ্ছে মাস্টার ডিগ্রি, যদি তোমাদের 50% নাম্বার নিয়ে মাস্টার ডিগ্রি করা থাকে এবং সেই সাবজেক্টগুলো তোমাদের যেসব সাবজেক্ট ক্যাটাগরি এখানে দেয়া আছে সেই সব সাবজেক্ট নিয়ে তোমাদের যদি মাস্টার ডিগ্রি করা থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমাদের বিএড যোগ্যতার কথা বলা হয়েছে, বিএড যোগ্যতা থাকতে হবে, প্রফিসিয়েন্সি ইন টিচিং কনসার্ন মিডিয়াম, অর্থাৎ যেসব মিডিয়ামে তোমরা আবেদন করছো টিচিংয়ের জন্য সেই সব মিডিয়ামে তোমাদের যে তোমরা অভিজ্ঞতা আছে নাকি সেটার ব্যাপারে জানতে চাইছে। এখানে অগ্রাধিকার দেওয়া হবে, যদি তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশানে যদি নলেজ থাকে তাহলে তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে, বাট এটি কিন্তু ম্যান্ডেটারি নয়, ওকে। 27,500 টাকা তোমরা মাসিক কিন্তু বেতন পেয়ে যাবে। এখানে তোমরা দেখো পিআরটি, এই পিআরটি কম্পিউটার এডুকেশনের টিচারের ক্ষেত্রে তোমাদের কিন্তু 65 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। এখানে 3টি টোটাল ভ্যাকেন্সি আছে, এক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো রকম বিএড যোগ্যতা লাগবে না, ঠিক আছে। এখানে আইটি গ্র্যাজুয়েশন ফ্রম রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে তোমরা যদি আইটি নিয়ে যদি গ্র্যাজুয়েশন করে থাকো বা বিসিএ এমসিএ যদি করে থাকো তাহলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে ডিজারেবল অর্থাৎ অগ্রাধিকার দেওয়া হবে যদি টিচিং অভিজ্ঞতা থাকে, বাট এটি কিন্তু ম্যান্ডেটারি নয়। টিচিং অভিজ্ঞতা না থাকলেও, বিএড না থাকলেও তোমরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে, ওকে। 21,500 টাকা তোমরা মাসিক কিন্তু বেতন পেয়ে যাবে। তো এবার দেখে নাও কিভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে। ফর্মটা ফিল আপ করার জন্য তোমাদের এখানে একটি পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে দিতে হবে এবং সেখানে তোমাদের সই করে দিতে হবে। এখানে তোমাদের ডেটটা লিখতে হবে। এবার তোমাদের এখানে তোমাদের যে পোস্টে তোমরা আবেদন করছো সেই পোস্টের নামটা এবং তোমাদের মিডিয়াম কোন মিডিয়াম, বাংলা, হিন্দি না ইংলিশ, সেটা কি মেনশন করতে হবে। এখানে তোমাদের নিজের নাম ক্যাপিটালে অবশ্যই তোমরা লিখবে, ফাদার হাজব্যান্ডের নেম লিখবে, যে কোনো একজনের নাম লিখবে। ডেট অফ বার্থ হিসাবে তোমাদের ডেট অফ বার্থটা দেবে। কমিউনিটি হিসাবে ইউআর এসসি না এসটি না ওবিসি থেকে বিলং করো সেটিকে মেনশন করবে। এখানে কপি অফ সার্টিফিকেট কিন্তু তোমাদের ইনক্লোজ করতে হবে, অর্থাৎ এই কপিটাকেও কিন্তু তোমাদের জমা করতে হবে। এবং তোমাদের কি দিতে হবে এখানে, হোয়েদার ইউ ক্যান টিচ হিন্দি, ইংলিশ এবং বেঙ্গলি। তোমরা বেঙ্গলি, ইংলিশ, হিন্দি এগুলোতে নিয়ে কোনো রকমভাবে তোমাদের আগে টিচিং করেছো নাকি সেগুলো এখানে মেনশন করবে, ঠিক আছে। তারপরে তোমাদের পোস্টাল অ্যাড্রেসটা এখানে দেবে। এখানে তোমাদের এডুকেশন যে কোয়ালিফিকেশান সেটিকে পুরো কমপ্লিটভাবে তোমাদের এখানে ইনপুট করতে হবে। এখানে তোমাদের টিচিং এক্সপিরিয়েন্স যদি থাকে দেবে, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। কন্ট্যাক্ট নাম্বার হিসাবে তোমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেবে। এখানে তোমাদের যে ডেটে তোমাদের ইন্টারভিউ দিতে যাচ্ছ সেই ডেটটাকে কিন্তু এখানে লিখবে। এবার এখানে সই করবে। এই জায়গাটা তোমাদের কিছু করার নেই, আর এই ডকুমেন্ট কোথাও পাঠাতে হবে না, ডাইরেক্ট ইন্টারভিউয়ে চলে যাবে, ঠিক আছে। আশা করি তোমরা চিত্তরঞ্জন মানে বুঝতে পেরেছো। চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কেই কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ যেসব রুম আছে সেই অ্যাডমিনিস্ট্রেটিভ রুমেতেই কিন্তু তোমাদের মিটিং রুমেতেই কিন্তু ইন্টারভিউ হবে, জিএম অফিস অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং রুম, ঠিক আছে। তো আমার এই ভিডিওর মাধ্যমে সবসময় প্রয়াস থাকে তোমাদের কাছে সব ধরনের ইনফরমেশান পৌঁছে দেওয়া। আমি সেরকমই প্রচেষ্টা সবসময় করি। এই চাকরিটাই হয়তো অনেকের কাছে অনেকটাই মূল্যবান হয়ে দাঁড়াবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখতে হবে, কারণ এই চ্যানেলে শুধুমাত্র জব নোটিফিকেশন নয়, স্টাডিরও করানো হয়। স্টাডির জন্য তোমাদের অতি অবশ্যই কিন্তু ফলো করতে হবে ভদ্রেশ্বর স্টাডি ক্লাসকে। তো আজকের মতো এটুকুই, টাটা।